10 lines essay on parrot. তোতা পাখির উপর 10 লাইনের প্রবন্ধ। নাম্বার 1, প্যারট ইজ এ বার্ড। তোতা হলো একটি পাখি। নাম্বার 2, এ প্যারট ইজ কমনলি গ্রিন ইন কালার অ্যান্ড হ্যাজ এ কার্ভড বিক। একটি তোতা পাখি সাধারণত সবুজ রঙের হয় এবং একটি বাঁকা চঞ্চু থাকে। নাম্বার 3, it is very famous across the world because of its ability to imitate humans. মানুষের অনুকরণ করার ক্ষমতার কারণে এটি বিশ্বজুড়ে খুব বিখ্যাত। নাম্বার 4, it eats nuts, grains, seeds and especially loves chili. এটি বাদাম, শস্য, বীজ খায় এবং বিশেষ করে মরিচ পছন্দ করে। নাম্বার 5, I love parrots. However, I do not like it to be caged. I believe that, like us, parrots also have the right to remain free. আমি তোতা পাখি ভালোবাসি, তবে খাঁচায় বন্দি থাকা আমার ভালো লাগে না। আমি বিশ্বাস করি আমাদের মতো তোতা পাখিরও স্বাধীন থাকার অধিকার আছে। নাম্বার 6, দ্য লাইফ স্প্যান অফ এ প্যারট ইজ জেনারেলি অ্যাবাউট 10 to 15 years. একটি তোতা পাখির জীবনকাল সাধারণত প্রায় 10 থেকে 15 বছর হয়। নাম্বার 7, প্যারটস ফাউন্ড ইন ডিফারেন্ট কালার্স অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড। বিশ্বে বিভিন্ন রঙের তোতা পাখি পাওয়া যায়। নাম্বার 8, প্যারটস দ্যাট হ্যাভ হাই লার্নিং অ্যাক্টিভিটি ক্যান কাউন্ট আইডেন্টিটি নাম্বারস অ্যান্ড অবজেক্টস। যে তোতা পাখিরা উচ্চ শিক্ষার কার্যকলাপ আছে তারা গণনা করতে পারে, সংখ্যা এবং বস্তু শনাক্ত করতে পারে। নাম্বার 9, ইটস ফেদার্স আর ইউজড ফর সেরিমনিজ ইন মেনি কমিউনিটিজ। এর পালক অনেক সম্প্রদায়ের অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। নাম্বার 10 অ্যান্ড দ্য লাস্ট ওয়ান, প্যারটস ইউজুয়ালি ফ্লাই ইন হার্ডস। তোতা পাখিরা সাধারণত পাল নিয়ে উড়ে বেড়ায়। থ্যাংক ইউ।